আপনারা দেখতে পাচ্ছেন এই কত বড় নদী। এই নদী পার হয়ে আমরা গিয়েছিলাম গভীর সুন্দরবনের ভিতর। কিভাবে আমরা সেই গভীর সুন্দরবনের মধ্যে গিয়েছিলাম সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা 4 বন্ধু মিলে একটা ছোট নৌকায় করে এই গভীর সুন্দরবনের মধ্যে গিয়েছিলাম, সাতক্ষীরার একটা সুন্দরবনের একটা অংশে। সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। তা চলুন আগে আমি এই সুন্দরবন সম্পর্কে কিছু আপনাদের তথ্য তুলে ধরি, তারপরে কিভাবে গিয়েছিলাম সেগুলো আপনাদের বলবো। বাংলাদেশের জাতীয় বন সুন্দরবন। এই সুন্দরবনের মোট আয়তন 10,000 বর্গ কিলোমিটার। এই সুন্দরবনের একটা অংশ পড়েছে বাংলাদেশের ভিতর, আর একটা পড়েছে ভারতের ভিতর। বাংলাদেশের ভিতর সুন্দরবনের যে অংশটা পড়েছে সেই অংশের মোট আয়তন 5,575 বর্গ কিলোমিটার বা 2,400 বর্গ মাইল। এই সর্বশেষ জরিপে 6,017 বর্গ কিলোমিটার। এই পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন কিন্তু আমাদের এই সুন্দরবন। আর এই সুন্দরবনকে বলা হয় বাংলাদেশের ফুসফুস। বিভিন্ন নামে এই সুন্দরবনকে নামান্বিত করা হয়েছে। একে বলা হয় বাদা বন, উপকূলীয় বন, জাফর পয়েন্ট, এরকম বিভিন্ন নামে এই সুন্দরবনকে ডাকা হয়। এই সুন্দরবনটা বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পায় 6 ডিসেম্বর 1997 সালে। এটা ছিল 778তম। সুন্দরবনের যে বাঘ গণনার পদ্ধতি তাকে বলা হয় পাগমার্ক। এই বাঘ গণনার আদমশুমারি হয় 2015 সালে। বর্তমানে মোট বাঘ আছে 114টি। এই সুন্দরবনটি 5টি জেলায় নিয়ে গঠিত: বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বরগুনা ও পটুয়াখালী। কিন্তু বন অধিদপ্তরের মতে 3টি জেলায়: বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা। এর প্রধান নদী সেলা নদী। এই যে আমরা যে নদী পার হয়ে যাচ্ছি এইটাই কিন্তু সেই সেলা নদী। এই এই ডলফিনের অভয়ারণ্য আছে সুন্দরবনে 6টিতে। আর এই ডলফিনের প্রজাতি 6 রকমের প্রজাতি এই সুন্দরবনে আছে। এটাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয় 1999 সালে। বর্তমানে বাংলাদেশে কৃত্রিম ম্যানগ্রোভ রয়েছে কক্সবাজার, নোয়াখালী, ভোলাতে। এতক্ষণ তো আপনাদের এই ইতিহাস তুলে ধরলাম সুন্দরবনে। এখন বলি আমরা কিভাবে গিয়েছিলাম। আমরা একটা ছোট নৌকা করে এই যে দেখতেছেন তো এই যে গভীর সুন্দরবনে গিয়েছিলাম। মানে অনেক মজাও পাচ্ছিলাম, ভয়ও পাচ্ছিলাম। কারণ আমরা তো দেখেন তো কীভাবে এই যে নৌকায়, ছোট নৌকা করে কত গভীর সুন্দরবনে গিয়েছিলাম। তা আমি আশা করব আপনারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে, ট্রাভেল করতে পছন্দ করেন, তারা এরকম আমাদের মতো এই সুন্দরবনে এইভাবে যেতে পারেন। ভালো থাকেন।